মিস্টার। হ্যালো মাই ডিয়ার ফ্রেন্ডস, আজকে আপনারা থাম্বনেল দেখেই বুঝতেই পারতেছেন আজকে আমাদের উদ্দেশ্যটা কী। আমি আজকে একটি হেলথ টিপস নিয়ে কথা বলবো, আর সেটা হচ্ছে হাই কাপ বা হিস্কি যেটাকে বলা হয়। প্রথমে বুঝতে লাগবে হিস্কিটা কেন হয়, কোন সময়ে হবে, এবং এটা হোম রেমেডিতে কী আছে। তো সাধারণত আমরা যখন অনেকক্ষণ না খেয়ে থাকার পর হঠাৎ অতিরিক্ত ঝাল মশলাযুক্ত খাবার খাই, তখন আমাদের অনেক সময় হিসকি উঠে আসে। অনেকে আবার অনেকক্ষণ না খেয়েছিল, একটু খৈনি নেশা করেছে, তার কারণেও হিসকি আসতে পারে। অর্থাৎ কোনো চুন জাতীয় খাবার বা মশলা জাতীয় খাবার খেলে আমাদের এই হিসকিটে উঠতে পারে। তো এটা মাঝে মাঝে এমনও হয়ে যায়, আমাদের একেবারে খুব বিরক্তিকর হয়ে যায়। অনেক লোকের সঙ্গে আছেন বা কয়েকজনের সঙ্গে কথা বলতেছেন, আপনার হেসকিটা বারবার আসতেছে। আপনার শরীরটা খুব একটা অসুস্থ না হলেও এমনটা কিন্তু হতেই পারে যে খুব বিরক্তিকর হচ্ছে সেটা। সেই জন্য এই রেমেডিটা কি, একেবারে কোনো মেডিসিন ছাড়াই আমি যে হোম রেমেডিটার কথা বলবো, এটা আপনারা করে দেখবেন বাড়িতে, এর ফল পাবেই পাবে। তো এর হোম রেমেডিটা হলো কিছুটা পরিমাণ চিনি আর জল একসঙ্গে আপনারা মিশিয়ে, মানে চিনির পরিমাণটা একটু বেশি করে, বেশি ঘন মাত্রায় করে চিনি জলটা পান করুন, অথবা মিষ্টি শিরা খেতে পারো, অথবা ওআরএস খেতে পারো। তাহলে হোম রেমেডিটা কি, সব কিছু জিনিস বাড়িতে না থাকলেও চিনিটা কিন্তু আমাদের বাড়িতে কম বেশি সবারই অ্যাভেলেবেল। তাহলে চিনি জল অতিরিক্ত পান করুন, আর দেখবেন আমাদের এই হিস্কি বা হাইকফ যেটাকে বলা হচ্ছে সেটা খুব দ্রুত কমে যাবে। আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, তারপরে আমার এই ভিডিওটাতে আবার কমেন্ট করবেন। আজকে এই পর্যন্ত, বাই বাই।